হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আপনাদের সকলকে পিকআট মাইনুকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের সকলকে ওয়েলকাম এবং ধন্যবাদ আমার চ্যানেলে আসবার জন্য। আমি আজকে আপনাদের জন্য একটা অর্গানাইজেশন ভিডিও নিয়ে এসেছি। পুজো তো একেবারে দোরগোড়ায়, আর পুজোর আগে একবার আমাদের গ্রসারি স্টোর যেতে হবে। তো গ্রসারি স্টোর যাওয়ার আগে আমি ভাবলাম ফ্রিজটাকে একটু ভালো করে ডিপ ক্লিন এবং অর্গানাইজ করে নিই, তাহলে আমি বুঝতে পারবো যে কী জিনিস রয়েছে, কী জিনিস আমায় কিনতে হবে। সেই হিসেবে আমি গ্রসারি লিস্টটা তৈরি করতে পারবো, আমার মিল প্ল্যানটা ফাইনালাইজ করতে পারবো। তো চলুন আর দেরি করব না, কিভাবে ফ্রিজটাকে আমি ডিপ ক্লিন করি, অর্গানাইজ করি, সবটাই ডিটেলে দেখিয়ে দিই। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আগামীতে কাজে আসবে। ফ্রিজের ভেতরটা পরিষ্কার করার জন্য আমি হোমমেড অল পারপাস ক্লিনার ব্যবহার করি। এর মধ্যে 50% জল, 50% ভিনিগার আর 2-3 ফোঁটা ডিশ লিকুইড সোপ আছে। এটা ভালো মতো আমি প্রথমে ট্রেগুলোর উপরে স্প্রে করে দিই, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই, তাহলেই একেবারে পরিষ্কার হয়ে যায়। আমি যখন ফ্রিজ পরিষ্কার করি তখন একদম ওপরের তাক থেকে পরিষ্কার করা শুরু করি এবং এক একটা তাক ধরে ধরে পরিষ্কার করি। কখনোই আমি ফ্রিজের সব জিনিস একবারে বাইরে বের করি না। এখন যেমন সবচেয়ে ওপরের তাকে জিনিসপত্রগুলো নামিয়ে নিয়েছি, সেইগুলোকে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি সাবান জল দিয়ে, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তার মধ্যে আবার জিনিসগুলো রেখে দিচ্ছি। যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর মধ্যেই আমি আমার জিনিসপত্রগুলো ক্যাটাগরি অনুযায়ী গুছিয়ে রাখি। এগুলো খুবই ভালো অর্গানাইজেশনের জন্য। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগুলো ক্লিয়ার, তাই আপনারা বাইরে থেকেই দেখতে পাচ্ছেন যে কি জিনিস এর মধ্যে রাখছেন। এই ওপরের তাকে আরও বেশ কয়েকটা কন্টেনার আমি রেখেছি এবং সেই কন্টেনারগুলোকেও আমি ভালো মতো সাবান জল দিয়ে ধুয়ে শুকিয়ে তারপরে অর্গানাইজ করছি। তো এই কন্টেনারগুলোর মধ্যে মেনলি আমি স্ন্যাক আইটেমগুলো রাখি। এইগুলোর মধ্যে স্ন্যাক আইটেমগুলো খুব ভালো মতোই ধরে যায়। যেমন দেখুন, এই যে ছোট ছোট চিজ স্টিকগুলো, এইগুলো খুব সুন্দর করে এর মধ্যে অর্গানাইজ করে রাখতে পারছি। আর এই স্ন্যাকগুলো সবই পেখমের, তাই পেখম খুব সহজেই দেখতে পারছে, জানতে পারছে যে কোন কন্টেনারে আমি কি জিনিস রেখেছি এবং সহজেই এগুলো খুঁজেও পেতে পারে। আর এই ধরনের ছোট ছোট জিনিসগুলো আমরা যদি ফ্রিজের মধ্যে শুধু রেখে দিই তাহলে খুব এলোমেলো হয়ে যায়। কন্টেনারের মধ্যে রাখলে অনেক বেশি অর্গানাইজ থাকে আর ফ্রিজটাও নিট অ্যান্ড ক্লিন দেখায়। এবং অর্গানাইজেশন করবার সময় আমি একটা জিনিস মাথায় রাখার চেষ্টা করি, যেন একই ধরনের জিনিস আমি এক জায়গায় রাখতে পারি। যেমন দেখুন, এই কন্টেনারটার মধ্যে আমি সব চিকেন স্লাইস, মিট স্লাইস এইগুলো রাখছি, যেগুলো আমার স্যান্ডউইচ বানানোর সময় প্রয়োজন হয়। এই দেখুন, আমার উপরের তাকটা পরিষ্কার এবং অর্গানাইজেশন কমপ্লিট হয়ে গেছে। আমি আগেই বললাম যে এই ধরনের ছোট ছোট জিনিসগুলো যদি আমরা কন্টেনারের মধ্যে রাখি তাহলে অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন দেখায়। তো এবারে বাকি যে তাকগুলো আছে সেইগুলো এক এক করে পরিষ্কার করে নেব। যদি কখনো দেখি যে শেলফগুলো খুব বেশি অপরিষ্কার হয়ে গেছে তাহলে সেগুলো সিঙ্কে নিয়ে যাই, তারপরে সাবান জল দিয়ে ভালো মতো ঘষে ঘষে পরিষ্কার করে নিই। কর্নারে যদি কোনো খাবার আটকে থাকে সেখানে ব্রাশ দিয়ে ঘষে দিলেই সব উঠে যায়। তারপরে গরম জল দিয়ে ভালো মতো ধুয়ে নিই আর শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই দাগগুলো সব চলে যায়। এই ট্রেটার মধ্যে মেইনলি আমি লেফট ওভার রাখি, কিংবা ধরুন মিল প্রিপেয়ার করবার আগে যে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি আগের দিন, সেইগুলো এখানে রাখি। তো এই ট্রেটা কিন্তু বেশ ডিপ, তাই পেছন দিকে আরও কিছু কন্টেনার আমি ঢুকিয়ে দিই যেগুলো সবসময় লাগছে না, আর তার সামনে দিকে আমি লেফট ওভারের কন্টেনারগুলো রাখি। এই কন্টেনারটা দেখুন একটু অন্য শেপের, এর মধ্যে আসলে কোল্ড ড্রিঙ্কসের ক্যান রাখতে হয়। যেহেতু আমরা ক্যানগুলো ফ্রিজে রাখি না, সেই জন্য আমি দুধের কৌটোগুলো এর মধ্যে রেখে অর্গানাইজ করে রাখি। আর দেখুন, এর পাশে একটু জায়গা খালি আছে, তো সেখানে একটা লেমন জুসের বটল রেখে দিলাম। আর এই যে লম্বাটে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে সব লম্বা লম্বা জিনিসগুলো আমি রাখি। সেই জন্যই ওপরের তাকটাকে আমি একটু উঁচু করে রেখেছি, যাতে এই লম্বা ধরনের জিনিসপত্র যেমন দুধের বটল, দইয়ের কৌটো কিংবা একটু লম্বা ধরনের যে সসের বটলগুলো সেইগুলো রাখি। আর এই ড্রয়ারটার মধ্যে আমার সব হিডেন ট্রেজার আছে। এর মধ্যে আমি সব যে বাটার, চিজ, তারপরে যেগুলো আমার সবসময় লাগছে না এক্সট্রা, সেইগুলো আমি এর মধ্যে রাখি। আর এই ড্রয়ারটা কিন্তু অনেকখানি ডিপ, বেশ অনেকটা জিনিস আটে আমার এখানে। দেখুন, যেমন আনসল্টেড বাটার, সল্টেড বাটার, তারপরে এই যে টামারিন পাল্প, তারপরে বেশ কিছু সস যেগুলো ছোট ছোট পাউচের মধ্যে থাকে, সেইগুলোকে একটা জিপলগের ব্যাগের মধ্যে আমি রেখে দিয়েছি। তো এই ছোট ছোট জিনিসগুলো যদি আমি ফ্রিজের মধ্যে এমনি রেখে দিই না, প্রচণ্ড এলোমেলো হয়ে যায় আর খুব আনঅর্গানাইজ লাগে, খুব ক্লাটার লাগে। সেই জন্যই আমি এই ড্রয়ারটার মধ্যে সব জিনিসগুলো গুছিয়ে রাখি।
এবারে ক্রিস্পার বক্সগুলো একটু অর্গানাইজ করব, তার আগে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সবসময় তো বক্সগুলো সরিয়ে পরিষ্কার করা হয় না। ওপরের শেলফগুলো যেমন মাঝে মাঝেই মুছি, কিন্তু এই বক্সগুলোর তলাটা কিন্তু সবসময় আমার পরিষ্কার করা হয় না। তো এই জায়গাটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে বক্সগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছি। আমি কি করি, এই বক্সগুলোর তলাতে একটু পেপার টাওয়েল দিয়ে দিই, তাহলে সবজির যে ময়েশ্চারগুলো সেইগুলো সোক করে নেবে, ভালো মতো অ্যাবজর্ব করে নেবে। তো এখন খুব অল্প সবজি আমার কাছে রয়েছে, যেহেতু পুজো আসছে, পুজোর আগে তো বাজার যাবই, সেই জন্যই এখন আমি সবজি কিনছি না। আর যে সবজিগুলো আছে সেইগুলো আগামী 1-2 সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। যেমন এবারে বাগান থেকে প্রচুর লঙ্কা তুলে এনেছি, তো লঙ্কাগুলো তো 2-3 মাস অনায়াসে যাবে। তো সেইগুলোকে জিপলক ব্যাগের মধ্যে দেখুন এইভাবে পেপার টাওয়েলে মুড়িয়ে আমি রেখে দিয়েছি। আর কিছু দেখুন ছোট ছোট ফল, তারপরে কিছু সবজি যেমন ক্যাপসিকাম রয়েছে, এইগুলো আজকেই আমি ব্যবহার করে নেব, চাউমিন বানাবো। তো এই জিনিসগুলো আমি এমনিই রেখে দিচ্ছি। আর একটা ক্রিস্পার বক্স আছে আমাদের, সেখানে আমি সব স্যালাডের যে ভেজিটেবলসগুলো, পাতাগুলো আর কি, সেইগুলো প্যাকেট প্যাকেট করে রেখেছি, যেমন ব্রোকলি, তারপরে কিছু স্যালাড মিক্স আছে, সেইগুলো এই বক্সে রেখেছি। তো এইগুলো 1-2 সপ্তাহের মধ্যেই ফুরিয়ে যাবে। তো দেখুন এবারে আমি সব বক্সগুলো ঠিকমতো রেখে দিলাম। এখন আমি যে আমাদের ডোরের 2 সাইডে যে ছোট ছোট ট্রেগুলো থাকে সেইগুলোকে পরিষ্কার করব। তো আমি সেইগুলোকে খুলে নিয়েছি, তারপরে জায়গাটাকে ভালো করে একটু ওয়াইপ করে নিয়ে মুছে নেব। আর এর মধ্যে মেনলি আমি কন্ডিমেন্টসগুলো রাখি, শিশি, বটল, যেগুলো সসের বটলস, এই ধরনের জিনিসগুলোই এই সাইড ডোরের মধ্যে আমি রাখি। আমি এই ট্রেগুলোর মধ্যে লাইনার লাগিয়ে দিই, কারণ এই সসের বটলগুলো ব্যবহার করার পর দেখবেন গায়ে বেশ কিছু সস লেগে থাকে আর নিচের দিকে গড়িয়ে পড়ে। তো সেই জন্য লাইনার থাকলে কি হয়, ট্রেগুলো অপরিষ্কার হয় না। তো দেখুন প্রত্যেকটা ট্রের মধ্যে আমি একটা করে লাইনার লাগিয়ে দিয়ে তারপরে জিনিসগুলো রাখছি। আর আমি চেষ্টা করি ক্যাটাগরি অনুযায়ী সসগুলো রাখতে, যেমন ইন্ডিয়ান সস এক জায়গায়, চাইনিজ সসগুলো এক জায়গায়, কিংবা আমেরিকান যে স্যালাড মিক্সগুলো বা স্যালাড ড্রেসিংগুলো সেইগুলো এক জায়গায়। তো এইভাবে রাখলে আমার খুঁজে পেতে সুবিধা হয়। তো মোটামুটি আমার ফ্রিজের গোছগাছ হয়ে গেছে। এবারে সেই জন্য আমি একটা লিস্ট বানিয়ে নিচ্ছি, গ্রসারি লিস্ট। আমি দেখুন 3 ভাগে ভাগ করে নিয়েছি, একটা গ্রসারি, একটা ভেজিস, আর একটা হচ্ছে ফিশ অ্যান্ড মিট। তো আমি এইভাবেই ক্যাটাগরি করে জিনিসগুলো যেইগুলো আমার মনে হলো লাগবে আগামীতে, সেইগুলো আমি লিখে নিচ্ছি। আজকে যেমন আমি ফ্রিজটা ডিপ ক্লিন করছি, তাই ফ্রিজের মধ্যে কি রয়েছে কি নেই সেটা আমি জানতে পারলাম। এরপরে যখন আমি প্যান্ট্রি ডিপ ক্লিন করবো, কিংবা আমার যে কিচেন ক্যাবিনেটসগুলো যেখানে আমি গ্রসারি রাখি সেইগুলো যখন নেড়ে ঘেটে দেখবো, তখন আরও কিছু হয়তো বেরিয়ে আসবে। তো মোটামুটি একটা আমি লিস্ট বানিয়ে নিয়েছি, এই জিনিসগুলো যখনই আমি গ্রসারি স্টোর যাবো না কেন তখন নিয়ে আসতে পারবো। তো এবারে চলুন আমাদের যে ডিপ ফ্রিজারটা আছে সেটাকে একটু পরিষ্কার করে নিই এবং দেখে নিই কী কী রয়েছে। তো আমি ফ্রিজারের মধ্যে এইরকম 2টো কন্টেনার রেখেছি, এইগুলো নর্মাল ডলার ট্রি থেকে কেনা কন্টেনার, এবং এর মধ্যে আমি ক্যাটাগরি করে দেখুন জিনিসগুলো রাখি, তাহলে অনেক বেশি অর্গানাইজ থাকে। আর এই ট্রেটার মধ্যে সব ফ্রোজেন ফুডগুলো থাকে, মানে ফ্রোজেন ভেজিটেবলস কিংবা পনির বা ধরুন ফ্রুট মিক্স, এই ধরনের জিনিসগুলো আমি এখানে রাখি। আর একটা ট্রে আছে দেখুন, এখানেও কিন্তু বেশ কিছু মাংস, মাছ আমি রাখতে পারি। তো এবারে জায়গাটাকে পরিষ্কার করব। তো সবার প্রথমে আমি ট্রেগুলোকে সরিয়ে নিচ্ছি, তারপরে যে বড় ট্রেটা রয়েছে সেটাকে খুলে নিলাম। আর তাছাড়া কিছু খোলা যায় না, এবারে আমাকে হাত ঢুকিয়ে ঢুকিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। তো এটাও কিন্তু সবসময় পরিষ্কার করা আমার সম্ভব হয় না, যখন আমি ডিপ ক্লিন করি তখনই পরিষ্কার করি। এখানে বাজারে যখন মাছ মাংস বিক্রি হয় তখন বড় বড় ট্রেতে বিক্রি হয়, একসাথে বিক্রি হয়। তো আমরা যখন বাড়িতে নিয়ে আসি সেগুলোকে আমি ট্রে থেকে নামিয়ে ছোট ছোট জিপলক ব্যাগের মধ্যে পরিমাপ মতো গুছিয়ে রেখে দিই, তাহলে যখন যেটা রান্না করি তখন সেই জিপলক ব্যাগটা বের করে নিলেই হয়ে যায়, গোটা ট্রেটা আমাকে বের করতে হয় না। আর জায়গাও অনেকটা বাঁচে, যেমন দেখুন এই ট্রের মধ্যে সব দেখুন ছোট ছোট জিপলক ব্যাগ করে আমি জিনিসপত্র রেখে দিয়েছি। তো মোটামুটি আমার দেখা হয়ে গেছে ফ্রিজারে কি কি আছে। তো সেইভাবে আমি গ্রসারি লিস্টে লিখেও নিয়েছি। আমার মনে হয় মাছ কিনতে হবে আমাদের, স্যামন ফিশটাই শুধু আছে, সেটাও 1-2 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। তো চলুন এবারে আমি ফ্রিজটা একটু আপনাদেরকে গোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই কন্টেনারগুলো আমরা 2টো জায়গা থেকে কিনেছি, কিছু কন্টেনার টার্গেট থেকে কেনা হয়েছিল আর কিছু কন্টেনার কস্কো থেকে কিনেছিলাম।
এগুলো আপনারা অ্যামাজনে খোঁজ করলেও পেয়ে যাবেন, সব অনলাইন শপেই পাওয়া যায়। এগুলোকে ফ্রিজ অর্গানাইজার বলা হয়। আমার মনে হয় এগুলো আমরা প্যান্ট্রিতেও ব্যবহার করতে পারি অর্গানাইজেশনের ক্ষেত্রে। এই ট্রেটা তখন দেখানো হয়নি। এখানে মেনলি রেগুলার ইউজের কিছু খাবার দাবার থাকে, যেমন সস, মেয়োনিজ, তারপরে চিজ স্লাইস, ওয়াফেলে খাওয়ার জন্য হুইপ ক্রিম, সেই সব জিনিসগুলোই এখানে রাখি। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে ফ্রিজটাকে ডিপ ক্লিন করবো, অর্গানাইজ করব, কারণ ফ্রিজ ডিপ ক্লিনিং একটা বড় সড়ো কাজ, বেশ সময় সাপেক্ষ কাজ, তাই সময় হাতে নিয়েই কাজটাকে করতে হয়। আর যেহেতু পুজোর আগে বাজার যেতে হবে আর জানতেও হতো ফ্রিজে কি রয়েছে কি নেই, সেই জন্য একটা আইডিয়া নেওয়ার জন্যই আরো তাড়াতাড়ি করে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। তবে আমার কিচেনের আরো দু একটা জায়গা একটু অর্গানাইজ করতে হবে, যেমন কিছু গ্রসারি যে ক্যাবিনেটস গুলো আছে সেইগুলো একটু অর্গানাইজ করতে হবে, পরিষ্কার করতে হবে। তারই সাথে আমাদের প্যান্ট্রিটাও আমাকে একটু দেখতে হবে যে কি রয়েছে গ্রসারি। তো মোটামুটি আজকের অনেকটা কাজই আমার এগোলো, মানে অ্যাটলিস্ট আমি গ্রসারি লিস্টের কিছুটা এগিয়ে দিলাম। এবার আমার মিল প্ল্যানিং করতে সুবিধে হবে আর কি। তো আপনারা কি ফ্রিজ ডিপ ক্লিন করে ফেলেছেন, বা আপনারা কি করে থাকেন পুজোর আগে? আমার মনে হয় করাটা বোধহয় উচিত, তাই না? না হলে তো আমরা বুঝতে পারবো না কি রয়েছে ফ্রিজে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে তাহলে আসি, নতুন ভিডিওর সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো ফিরে।